Cheers, bro. Hey guys, what's up? It's me, AI Emon. So আজকে আইসা পড়ছি নতুন আরেকটা প্র্যাঙ্ক ভিডিওতে। সো আজকেরটা মূলত ফানি ভিডিও। তো আজকে মূলত আমরা প্র্যাঙ্ক কল করব। দুইজনের চয়েস করে রাখছি। একজন হলো আমার একটা ফ্রেন্ড, সে আমার আগে ইউটিউব চ্যানেল শুরু করছে। তো ও একজন, আর হলো আমার আরেকটা ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড। তো দুইজনকে চয়েস করছি, একজন ছেলে একজন মেয়ে। সো ওদের সাথে একটু প্র্যাঙ্ক করে একটু মজা করব। তো ওইটাই আজকে কন্টেন্ট। সো আশা করি আপনারা ভিডিও দেখে মজা পাবেন। অ্যান্ড প্র্যাঙ্ক কলে তো বেশিক্ষণ কথাবার্তা ট্রাই করো ওদের সাথে অনেকক্ষণ মজা করার। দেখা যাক ওরা কতক্ষণ কথা বলে, ওর উপরে ডিপেন্ড করে। যদি পরে কল কাইটা ফোন অফ করে দেয় তাহলে তো সমস্যা, তাই না? তো দেখা যাক ভিডিওটা কিরকম হয়। ঠিক আছে, সো লেটস গো। আচ্ছা, আরেকটা গাইজ, যে ভিডিও শুরু হওয়ার পরই আরেকটা ভিডিও আসছে 15 সেকেন্ডের। ওইটা হলো যে একটা কি নতুন অ্যাপ শুরু হয়েছে জানি, ওইটার ফানি ভিডিও। তো ভাবলাম যে ওইটা এটার সাথে অ্যাড করে দিই, সেই জন্য ওইটা দিলাম। আর ওইটার ব্যাপারে একটু কমেন্ট করে বলবেন যে ওইটা কিরকম হয়েছে। ঠিক আছে, ওইটা আমার এক ফ্রেন্ড তৈরি করে আমাকে পাঠাইছে। তো ওইটাই আমি একটু দিয়ে দিছি প্র্যাঙ্ক কলের সাথে অ্যাড করে। আশা করি ওইটা দেখে মজা পাইছে। ঠিক আছে গাইজ, এখন মূলত ফার্স্টে দেখি ফারজানার ফোন ধরে নাকি। যদি ও ফোন না ধরে সানিরে ফোন দিই। তো দেখা যাক আর কার সাথে ফার্স্টে যায়। ফোনটা ধরে গাইজ রিং হয়ে, ফোন ধরো। আরে ভাই ফোন ধর, ফোন দিই না, ফারজানাকে ফোন দিতেছি মজা, ফোন ধর। গাইস ফোন করছে না, এখন দেখে একবার ট্রায়াল করে দেখে পাওয়া যায় নাকি। তাহলে সানির সাথে করা যাক। ওকে, এখন সানিরে ফোন দিব। তো দেখি ধরে নাকি। ফারজান ধরলো না। দেখা যাক ফোন ধরে নি। মনে হয় সানি ফোন। ওয়ালাইকুম আসসালাম ভাই, তোমার নাম কি? না ভাই, মানে আপনার সাথে আমার ইচ্ছা ছিল, মানে আপনার নাম্বার অনেক দরকারি ভাবে একজনের থেকে। আপনি ইউটিউবের একজন, আমি ভাই। আপনার নাম কি সানি নাকি? মানে আমি একজন ও হইতে পারে, আপনি দিতে পারে। মানে ফ্রেন্ডের থেকে মানে আপনার হই আমরা। আমি থাকি হলো ভাই, এই যে ভাই। হ্যাঁ ভাই, ভাই একটু কথা বলতে পারো ভাই 5 মিনিট? একটু বিজি। আপনি ইউটিউব চ্যানেলে মানে ভিডিও, মানে ডান্সিং নিয়ে ভাই কন্টেন্টগুলো কি করেন ভাই? মানে বুঝলাম, মানে যে ডান্স কভার কন্টেন্ট ভিডিও বানান, এই ভিডিও এগুলো চিন্তা করেন কি? মানে কিভাবে মানে বুঝলাম না। সিম্পল একটা কথা বুঝতে ভাই, যাই হোক ভাই, মানে বাদে ভাই আর কোনো ভাই আপনার কাছে না ভাই, অন্য কোনো কন্টেন্ট, এই কন্টেন্ট নিয়ে ভিডিও বানান তাহলে সিলভার বাটন তো আপনি তো টিনের বাটন ভাই। মানে এই কন্টেন্ট যদি আপনি ভিডিও ভাই মানে সবসময় অন্য কোনো কন্টেন্ট আনেন, তাহলে তো ভাই ইউটিউব থেকে আপনি সিল দূরের কথা, টিন তো দিবে না। তাই না বুদ্ধিলা ঘুমান কেমনে ভাই? এটাই প্রশ্ন ভাই। আর ঘুমায় না ভাই এত ঘুমাইলে ভাই। খাটের তলে বুদ্ধিটি গায়ে ফোন খাইটা দিছে অলরেডি। তো দেখি আরেকবার ফোন দিয়ে ধরে নাকি। ফোন রিং হইতেছে, গায়ে ফোন ধরে নাকি। ফোন তুলে না। গাইজ আসলে ভালো ভিডিও বানায়, তো এমনি করার জন্য কন্টেন্ট বললাম, নাহলে অনেক ভালো ইউটিউবার, আগে থেকে শুরু করছি, অনেক আগে হবে। ফোন রিং হইতেছে, দেখি আরেকবার ট্রাই। নাম্বার ব্যস্ত আছে, নামটা দেয় হয়। ও ভাই গাইজ একটু বিরক্ত করতে থাকি, যদি একবার ফোন দিয়ে শুরু করে।
আজকে আর ফোন নাই, সানি ফোন তুলবো না। আর একটু এত তাড়াতাড়ি কল কাটতে না, ফোন ধরে না এখন। আচ্ছা দেখি এখন আর ফোন দেওয়া পাই না। ফোন না, ফোনই তুলে না। হ্যালো আসসালামাইকুম। হ্যাঁ আসসালাম, তোমার নাম কি? আচ্ছা কই এখন তুমি? আচ্ছা তোমার সাথে একটু কথা বলা মিনিট। কেমন আছো? কি হই, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো। ও কেমন আছো? আমার ভুল অ্যান্সার হয়ে গেছে। না আমি একজন একটা মানুষ মানুষ ছাড়া তো আর কিছু। আপনি আমার কেন, আমি আপনি যাচ্ছি, আপনি যে এখন কথা বলতে পারবেন? আপনি হাইবারে যেত। হ্যালো ভাইয়া কেন? ওই আসি ঠিক আছে, আপনি আসছেন কেন? একটু কথা বয়ফ্রেন্ডের সাথে তো ঠিক হয় না, আমার সাথে একটু কথা বললে আপনি বিয়ে ফাঁসে আমি মিথ্যা কথা বললেন। এই যে মিথ্যা এটা আমার খুশি লাগে যে আমার রাস্তার সাথে আমি লাইন করতে পারি। বললাম তো আমি একটা মানুষ। আচ্ছা বলেন। হ্যালো হ্যালো আচ্ছা না পূর্ণিমার। আচ্ছা হ্যালো কি খাবে কি খাবে? আচ্ছা আচ্ছা শুনেন আমার কথা শুনেন। আচ্ছা তো পূর্ণিমা রাতে সুন্দর বেশি নাকি আপনি? মনে হয় আপনি বেশি পূর্ণিমা রাতে বেশি সুন্দর, মানে বেশি সুন্দর মনে হয় আপনি। সত্য কথা। আচ্ছা ঠিক আছে দাও তুমি সব। আচ্ছা শুনো প্রেম করবা? নিশ্চিত আমি একটা আপনার সাথে প্রেম করার জন্য ফোন দিচ্ছি। আর ধরেন আপনি বড় দিছে আপনার নাম্বার। আপনি বড় কি নীলাপু না? আচ্ছা যাই তো আপনার সাথে আমি বড় আপুর সাথে প্রেম তোর। এখন বলেন আপনার সাথে মিট করবো। হ্যালো হ্যালো হ্যাঁ বলছি তাহলে কবে দেখা করবো আর কবে ফ্যামিলির সাথে মিডিয়া করার জন্য? আমরা দুইজন একসাথে দেখা করবো। আমাদের পরিবার না না দুই পরিবার দেখা করাবো না, এরপরে বিয়ার সাথে কথা বলতে হবে না? কোন জায়গায় দেখা করবেন? এই জায়গায় আসবো। আপনি দেখা করতে বলবেন আমি সেই যাবো। হ্যালো কোথাও চলে গেলেন? বয়ফ্রেন্ড নিয়ে গেল নাকি? বয়ফ্রেন্ড উঠে নি, গলায় সাউন্ড নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বয়ফ্রেন্ড আমি চা খাবো সমস্যা, তারপর তারে বলবো যে করতে আসি তুমি চলে আসো, সমস্যা নিয়ে আসেন রাস্তা সাফ আরো। রূপচা তুই কিনলি কে করছস? আমি তোর লাগে কথা কই এটা আমার সমস্যা, তুই যদি ধরতে পারত তুই ধরে লাইছস। ধরা খেলাম যা এটা উল্টো কথা। আরে প্র্যাঙ্ক কলে বিতেছি তো ভাবলাম ফাটুন দিয়ে একটু মজা লই। লাগে তুই ওর লাগে আসছ। গাইজ আজকের প্র্যাঙ্ক কল এই পর্যন্তই। আশা করি জানি প্র্যাঙ্ক কলের ভিডিওটা ওরকম একটা মজা হয় নাই, কারণ ভিডিওর মাঝখানে মানে আমার ফুফু আইসা পড়ছে, আর এর মধ্যে আবার প্র্যাঙ্ক কলের মধ্যে আবার একজনের সাথে কথা বলতেছি কিন্তু আরেকটা ফ্রেন্ডে ধইরা কথা বুঝা ফেলছে। আর সানি তো কথা বলতেছিল, ও মেবি বুঝতে পারে না যে কে আসলে কে মজা করতেছে ওর সাথে, কিন্তু বুঝতে পারছে ওর সাথে মজা নিতেছি, সেজন্য আর কথা না বাড়ায় ফোন কাইটা দিচ্ছে মেবি। তো আজকে প্র্যাঙ্ক কল এই পর্যন্তই। আমি জানি এই ভিডিওটা ওরকম মজা হয় না, নেক্সট ডে আবার প্র্যাঙ্ক কল পার্ট 2 করবো ইনশাল্লাহ, ওটা তো অনেক মজা করা ট্রাই করবো আমরা। ঠিক আছে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।